নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি বাঘাযতীনে। এখানে আজকে আপনাদেরকে চিপেস্ট 2 BHK ফ্ল্যাট দেখাবো। আর আজকে আমার সাথে হচ্ছে সৌরভদা। ওনার নাম্বারটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যদি সাইট ভিজিট করতে চান তাহলে ডিরেক্টলি সৌরভদাকে কল করে নেবেন। তো সৌরভদা, এবার যদি এক্স্যাক্ট লোকেশনটা যদি বলে দিতে, বাঘাযতীন এটা কোথায় আছে? এটা বাঘাযতীন নিয়ার টালপুকুর বাজার। আচ্ছা, এটা স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স 3-4 মিনিটস। ওকে। পেছনে দেখতে পাচ্ছ ওই অম্বুজা হাইল্যান্ড পার্কের বিল্ডিং গুলো। ইএম বাইপাসটা কাছেই রয়েছে। বাইপাস একদমই কাছে। আবার এখান থেকে 4-5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স রাজা এসসি মল্লিক রোড বাঘাযতীন মোড়েও চলে যাওয়া যাবে। আর আইরিস হসপিটালটা কতটা ডিসটেন্স রয়েছে? আইরিস হসপিটাল এখান থেকে 300 মিটার দূরে আছে। 300 মিটার, ওকে। আর এটা তো স্টেট 3 বিল্ডিং রয়েছে। এটা গ্রাউন্ড ফার্স্ট সেকেন্ড, টোটাল 9টা ফ্ল্যাট আছে, স্টেট 3 বিল্ডিং। আচ্ছা, আর হচ্ছে স্কোয়ার ফিট এরিয়া কত আছে? এটা তোমার 860 স্কোয়ার ফিট সবচেয়ে বড় ফ্ল্যাট, আর একটা আছে 735 স্কোয়ার ফিট। মানে একটু বড় সাইজেরই 2 BHK ফ্ল্যাটসগুলো রয়েছে। আর মোটামুটি কোন কোন ফ্লোরে ফ্ল্যাটস অ্যাভেলেবল আছে? ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর, সব ফ্লোরেই একটা দুটো করে ফ্ল্যাট বাকি আছে। আচ্ছা, আর এখানে পার্কিং অ্যাভেলেবল আছে কি? 2 হুইলার পার্কিং পাওয়া যাবে, 4 হুইলার অ্যাভেলেবল নেই। বাট কেউ যদি 4 হুইলার পার্কিং চায় সেটা ব্যবস্থা করে দেবে তো? রেন্টে বা কেউ কিনতে চায়? ক্লাব আছে, ক্লাবের মাঠে ভাড়া হয়, সেখানে আরামসে পার্কিং ভাড়া করে দেওয়া যাবে। ওকে, এবার লোন নিয়ে কথা বলা যাক। এটা যেহেতু খুবই রিজনেবল প্রাইসে 2 BHK ফ্ল্যাট দিয়ে দিচ্ছে বাঘাযতীনে, তো লোন হবে কি এটা? এটা যে কোনো ব্যাংক থেকে লোন হবে না, এটা শুধুমাত্র প্রাইভেট ব্যাংক থেকে লোন হবে। আচ্ছা, লোনের দায়িত্ব আমাদের, এবং হাউস বিল্ডিং লোনই পাবে, প্রধানমন্ত্রী আবাস যোজনাও পাবে, শুধু ন্যাশনাল ব্যাংক থেকে লোন হবে না। আচ্ছা, আর এবার হচ্ছে এখানে অ্যামেনিটিস কি কি রয়েছে? এটা সিম্পল একটা স্ট্যান্ডার্লোন বিল্ডিং। এখানে গার্ডেন রিচে জল অ্যাভেলেবেল আছে, যেটা অটোমেটিক পাম্প সুইচ আছে, সেন্সার আছে, সেটা দিয়ে পাম্পে জল উঠবে ট্যাঙ্কিতে। আর এমনি সুইপার আসবে, এই সব সিম্পল স্ট্যান্ডার্ড। তাহলে মেইনটেনেন্স কস্ট মোটামুটি কত পড়বে এখানে? 300 টাকা করে পার ফ্ল্যাট পড়বে। 300 টাকা, ওকে। আর এবার হচ্ছে এখানে ওয়াটার সোর্স কি রয়েছে? এটা তোমার মিষ্টি জল, গার্ডেন রিচের জল। আচ্ছা, আর এরিয়াতে কি ওয়াটার লগিং হয়? না, এটা একদম আন্ডারগ্রাউন্ড ড্রেনেজের সিস্টেম করা আছে, এখানে কোনো ওয়াটার লগিং হয় না। আর ইলেকট্রিসিটি এখানে কি রয়েছে? এটা সিএসসি ইলেকট্রিক সাপ্লাই। বাহ, তাই তো লোডশেডিং মানে সেরকম হয় না বললেই চলে না। আর এবার হচ্ছে কাছাকাছি স্কুল, কলেজ, হসপিটাল কি রয়েছে? এখান থেকে তুমি অনেকগুলো স্কুল পেয়ে যাবে। কার্মেল স্কুল আছে, বেঙ্গলি মিডিয়াম, যাদবপুর বিদ্যাপীঠ আছে, যাদবপুর হাই স্কুল আছে, আচ্ছা, এন্ড্রু স্কুল আছে, আর এন্ড্রুস কলেজটা আছে, কেকে দাস কলেজ, কেকে দাস কলেজ। এবার বাইপাসের ধারে তো সাউথ পয়েন্ট থেকে সবই নতুন নতুন ব্রাঞ্চ খুলেছে। আর হসপিটাল পাড়াই, এখান থেকে 500 মিটার দূরে তুমি বাঘাযতীন রেল গেটের সামনে চলে গেলেই সব হসপিটাল কাছে। আইরিস হসপিটালটা আই থিঙ্ক সবথেকে কাছে পড়ে। আইরিস হসপিটালটা কাছে। আর ওইদিকে বাঘাযতীন রেল গেটের কাছে গেলে পেয়ারলেস হসপিটাল, আর.এন. ট্যাগর সবই পাওয়া যাবে। আচ্ছা, আর মেডিকেল স্টোর আর ব্যাংক আর এটিএম কাছাকাছি তো আমি দেখলাম অনেকগুলোই রয়েছে, তাই না? একদম, এখান থেকে বেরোলেই 70 মিটার দূরেই এটিএম, ব্যাংক সব পেয়ে যাবে। ওকে, এবার মার্কেট এরিয়া নিয়ে কথা বলা যাক। এখানে লোকাল মার্কেট কি রয়েছে? আমি যখন বাইক থেকে আসছিলাম তখন দেখছিলাম যে একটা বিশাল বড় বাজার রয়েছে। ওটা বাঘাযতীন বাজার, তাই তো? ওটা তালপুকুর বাজার দিনের বেলা বসে। আচ্ছা, আর এছাড়া বাঘাযতীন বাজার যেটা আছে, এখান থেকে পায়ে হেঁটে 4-5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আচ্ছা, আর সুপার মার্কেট কি রয়েছে? রিলায়েন্স ফ্রেশ, জিও মার্ট, স্পেন্সার্স, এগুলো কাছাকাছি আছে? একদমই, যেটা তুমি আইরিস হসপিটাল বলছো, ওর সামনেই হচ্ছে রিলায়েন্স, জিও মার্ট আছে। আর পেছনে যে ভাইল্যান্ড পার্কটা দেখা যাচ্ছে, ওখানেও তো একটা সুপার মার্কেট পেয়ে যাবে। মার্কেট আছে, তো কাছে। এখান থেকে হেঁটে যেতে কতক্ষণ লাগবে? 5-6 মিনিট লাগবে। 5-6 মিনিট, ওকে। আর এবার হচ্ছে আপনার ট্রান্সপোর্টেশন নিয়ে কথা বলা যাক। বাঘাযতীন রেলওয়ে স্টেশনটা তো খুবই কাছে, আমি সাউন্ড শুনতে পাচ্ছি এখান থেকে। তো কত মিটার হবে এখান থেকে? এখান থেকে 500 মিটার দূরে হবে, পায়ে হেঁটে 5-6 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর মেট্রো স্টেশনটা এখান থেকে কতটা ডিস্টেন্স? মেট্রো এখান থেকে যদি বাঘাযতীন স্টেশন থেকে নিউ গড়িয়া চলে যেতে পারে, তাহলে ওই কবি সুভাষ মেট্রোটা পেয়ে যাবে। এছাড়া বাঘাযতীন মোড় থেকে গড়িয়া মোড়, কবি নজরুল মেট্রো স্টেশনও অটোতে যেতে পারে। আচ্ছা, আর বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড কি রয়েছে কাছাকাছি? 5 মিনিটে হাঁটা পথে বাঘাযতীন রাজা এসসি মল্লিক রোড। এখান থেকে 24 ঘন্টা পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল। হাওড়া, শিয়ালদা, সল্টলেক সবই চলে যেতে পারবে। আচ্ছা, আর পাটুলিটাও তো খুবই কাছে রয়েছে, তাই না? পাটুলি বাইপাস তো ওই হাইল্যান্ড পার্কের সামনেই তো পাটুলি বাইপাস, রেল গেট, ওইটাই তো বাইপাস চলে গেল। ওকে, আর এটা তো দেখতে পাচ্ছি আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। সো এটা কবের মধ্যে হ্যান্ডওভার হয়ে যাবে? ফ্ল্যাটটা হ্যান্ডওভার হবে হচ্ছে পয়লা বৈশাখ। আর এখন পয়লা বৈশাখ মানে কোন মান্থ? পয়লা বৈশাখ বলতে এপ্রিলের মিডলে 2023-এ হ্যান্ডওভার হয়ে যাবে। ওকে, আচ্ছা, এবার কনস্ট্রাকশন কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। এখানে কি কি মেটেরিয়াল ইউজ করা হচ্ছে?
এইখানে তোমার সব ভালোই মেটেরিয়াল দিয়ে ইউজ করা আছে, কারণ লোকাল প্রমোটার, লোকাল ল্যান্ডলর্ড, যার জমি সেও লোকাল। আচ্ছা আচ্ছা। তো কনস্ট্রাকশন কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। আচ্ছা, বাথরুম ফিটিংস আর ফ্লোরিং কি হবে? ফ্লোরিং ভেক্টিফাইড টাইলস হবে, সিঁড়িগুলো মার্বেলের হবে। আচ্ছা। আর বাথরুম ফিটিং সবই হিন্ডওয়্যারে ফিটিংস থাকবে। আচ্ছা। আর ইলেকট্রিকের ওয়্যারিং সব হেভেলস আর অ্যাঙ্কারের সুইচ থাকবে, মানে মডুলার সুইচেস হবে। মাস্টার বেডরুমে এসি পয়েন্ট থাকবে, ড্রয়িং ডাইনিং এ এসি তার ফেলতে হবে, শুধু এসি ইয়েটা প্রভিশনটা করা থাকবে। আচ্ছা, এই বিল্ডিং এ কটা ফ্ল্যাট অলরেডি বিক্রি হয়ে গেছে? এখানে অলরেডি 3টে ফ্ল্যাট বুকিং হয়ে গেছে। কোন কোন ব্যাংকের সাথে মানে হয়েছে? আইডিবিআই থেকে হয়েছে, এলআইসি থেকে হয়েছে বেশিরভাগ লোনে। ওকে। আর বাকিগুলোতে কথা বলা আছে, লোন পেতে অসুবিধা হবে না। আমাদের এখানকার বাঘাযতীন এইসব কলোনির জমিতে সিস্টেমই আছে যে এইভাবে বিল্ডিং করতে দেয় এবং প্রাইভেট ব্যাংক লোনও দিয়ে থাকে। ওকে। এবার আপনাকে 2 বিএইচকে ফ্ল্যাটের একটা ট্যুর দিয়ে দিচ্ছি। এটা স্যার হচ্ছে 860 স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটা আপনারা প্রত্যেকটা ফ্লোরে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার এন্ট্রেন্স। ফেসিং আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ইস্ট ফেসিং আমি ঢুকছি। সো এই ফ্ল্যাটটা হচ্ছে আপনার 3 সাইড ওপেন, ইস্ট, সাউথ আর নর্থ ওপেন রয়েছে। এখানে ফ্লোরিং যেটা ইউজ করা হবে আপনার ভেট্রিফাইড টাইলস ইউজ করা হবে, ইলেকট্রিকের ওয়্যারিং সব হেভেলসের হবে, আর অ্যাঙ্কারের সুইচেস এখানে ইউজ করা হবে। এন্ট্রেন্সের ঠিক অপোজিটে এটা হচ্ছে আপনার স্টেয়ারকেস, এখানে মার্বেলের কাজ করা হবে। এখানে লিফট আপনারা পাবেন না। আর প্রত্যেকটা ফ্লোরে 3টে করে ফ্ল্যাটস রয়েছে। এটা হচ্ছে আপনার ফ্ল্যাট 1, তার ঠিক পাশে এটা হচ্ছে ফ্ল্যাট 2, আর এটা হচ্ছে আপনার ফ্ল্যাট 3। সো আগে আপনাদেরকে লেআউটটা দেখিয়ে দিই, তারপর ডিটেলসে আপনাদেরকে ফ্ল্যাটের 2 দিয়ে দেবো। সো ঢুকেই স্ট্রেট এটা হচ্ছে আপনার লিভিং রুম, এটা হচ্ছে আপনার ডাইনিং রুম। সো লিভিং আর ডাইনিং রুম পুরোপুরি সেপারেট রয়েছে। স্ট্রেট চলে যাবেন, এটা হচ্ছে আপনার কিচেন, এটা হচ্ছে আপনার কমন বাথরুম, এটা হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম, আর এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম, যার সাথে আপনারা অ্যাটাচ একটা বাথরুম পেয়ে যাবেন, আর এটা হচ্ছে অ্যাটাচ ব্যালকনি। সো এটা হচ্ছে আপনার লেআউটটা। এবার ডিটেলসে আপনাদেরকে ফ্ল্যাটের ট্যুর দিয়ে দিচ্ছি। সো ইস্ট ফেসিংয়ে ঢুকলাম, ঢুকেই এটা হচ্ছে আপনার লিভিং রুম। এই লিভিং রুমের টোটাল সাইজটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা সাইজ হচ্ছে আপনার 16/9.5, 16/9.5 হচ্ছে এটার সাইজ। এখানে দেখতে পাচ্ছেন 2 সাইড ওপেন রয়েছে লিভিং রুমটা, ইস্ট আর নর্থ ওপেন রয়েছে। এটা হচ্ছে আপনার ইস্ট ফেসিং, আর এটা হচ্ছে আপনার নর্থ ফেসিং। বড় উইন্ডো দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে আপনার ডাইনিং রুম। এই ডাইনিং রুমের সাইজ হচ্ছে আপনার 14/9। ডাইনিং রুমে দেখতে পাচ্ছেন 2টো বড় বড় সাইজের উইন্ডো রয়েছে। এখানে ভেন্টিলেশন সত্যি খুবই সুন্দর, অনেকগুলো ভেন্টিলেশন এখানে দেওয়া রয়েছে। ফেসিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নর্থ ফেসিংয়ে এই ডাইনিং রুমটা রয়েছে। এবার আপনাদেরকে কিচেনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিচেন আর কমন বাথরুমটা দেখে নিন, ইস্ট ফেসিংয়ে রয়েছে। সো আগে আপনাদেরকে কিচেনটা দেখাই। সেপারেট কিচেনের সাইজ হচ্ছে আপনার 8/5। এখানে ফ্লোরিং যেটা ইউজ করা হবে অ্যান্টিস্কিড টাইলস এখানে ইউজ করা হবে। এখানে স্ল্যাব যেটা ইউজ করা হবে ফুললি গ্রানাইট ফিনিশ থাকবে। মিডিয়াম সাইজের একটা সিঙ্ক বসানো হবে, আরও পয়েন্টটা দেওয়া রয়েছে। ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে, ওপরে চিমনির পয়েন্টটা পেয়ে যাবেন, আর মাইক্রোওয়েভ মিক্সার গ্রাইন্ডারের পয়েন্টটা আপনারা এই সাইডে পাবেন, আর ফ্রিজের পয়েন্টটা আপনারা এই সাইডে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার কিচেন। এবার আপনাদেরকে কমন বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কমন বাথরুম। এটার সাইজ হচ্ছে আপনার 6.5/4। এখানে ফ্লোরিং যেটা হবে অ্যান্টিস্কিড টাইলস এখানে ইউজ করা হবে। ভেতরে আপনারা কোনো বেসিনের পয়েন্ট পাবেন না। ডাইনিং রুমে এই সাইডে আপনারা একটা বেসিনের পয়েন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার শাওয়ারের পয়েন্ট, কোমোটের পয়েন্ট, গিজারের পয়েন্ট, ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে, আর উপরে এক্সস্ট ফ্যানের পয়েন্টটা রয়েছে। এবার আপনাকে বেডরুমসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম, আর এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। আগে আপনাদেরকে ফার্স্ট বেডরুমটা দেখাই। এই ফার্স্ট বেডরুমের সাইজ হচ্ছে আপনার 10/11। অ্যান্ড দ্য বেস্ট পার্ট ইজ দেখতে পাচ্ছেন এটা আপনার সাউথ ফেসিংয়ে রয়েছে। তো 2টো বেডরুমই আপনার সাউথ ফেসিং। এই ফার্স্ট বেডরুমটাও সাউথ ফেসিং, আর সেকেন্ড বেডরুমটাও আপনার সাউথ ফেসিংয়ে রয়েছে। এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। এটার সাইজ হচ্ছে আপনার 10/12। এখানে আপনারা ক্রস ভেন্টিলেশন পেয়ে যাচ্ছেন। সাউথ আর ইস্ট ওপেন রয়েছে, এখানে সাউথ আর ইস্ট। এখানে আপনারা এসির পয়েন্টটা পেয়ে যাবেন।
আর এটা যেহেতু মাস্টার বেডরুম, এখানে আপনারা অ্যাটাচ বাথরুম আর ব্যালকনি পাবেন। আগে আপনাদেরকে অ্যাটাচ বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। এই বাথরুমের সাইজ হচ্ছে আপনার 4.5x3। ঢুকেই স্ট্রেট এটা হচ্ছে আপনার বেসিনের পয়েন্ট, এটা হচ্ছে আপনার কোমোটের পয়েন্ট, ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে, আর উপরে এক্সস্টের পয়েন্টটা রয়েছে। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ ব্যালকনি, এটার সাইজ হচ্ছে আপনার 5x4। এখানে আপনারা ওয়াশিং মেশিনের পয়েন্টটা পেয়ে যাবেন। সন্ধ্যাবেলা আপনারা বসে এখানে চা কফি এনজয় করতে পারবেন। আর ব্যালকনি থেকে আপনারা এই পন্ড ভিউটা পাবেন। এই পন্ডটা যথেষ্ট বড় পন্ড দেখতে পাচ্ছেন। সো দ্যাটস ইট, আপনাদেরকে সাউথ ফেসিংয়ে 2 BHK ফ্ল্যাট দেখিয়ে দিলাম। স্পেশিয়াস 2 BHK, যারা একটু বড় 2 BHK খুঁজছিলেন কম প্রাইসে, এটা কিন্তু আপনারা কনসিডার করতে পারেন। প্রত্যেকটা ফ্লোরে 3টে করে ফ্ল্যাটস রয়েছে, 1, 2 আর 3। প্রত্যেকটা ফ্লোরে আপনার 3টে করে ফ্ল্যাটস রয়েছে। এটা হচ্ছে আপনার ফ্ল্যাট 1, আর তার ঠিক অপোজিটে এটা হচ্ছে আপনার ফ্ল্যাট 2 আর ফ্ল্যাট 3। এবার আপনাদেরকে আরেকটা 2 BHK ফ্ল্যাটের 2 দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 735 স্কোয়ার ফিট। এটা আপনারা প্রত্যেকটা ফ্লোরেই পেয়ে যাবেন। তো এই 2 BHK ফ্ল্যাটটা 735 স্কোয়ার ফিটের। এটা হচ্ছে আপনার এন্ট্রেন্স ফেসিং, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নর্থ ফেসিং আমি ঢুকছি। সো এই ফ্ল্যাটটা হচ্ছে আপনার 3 সাইড ওপেন, নর্থ, ইস্ট আর ওয়েস্ট ওপেন রয়েছে। এন্ট্রেন্সের ঠিক অপোজিটে এটা হচ্ছে আপনার স্টেয়ারকেস, এখানে আপনার মার্বেলের কাজ করা হবে। এখানে আপনারা লিফট পাবেন না। আর প্রত্যেকটা ফ্লোরে 3টে করে ফ্ল্যাটস রয়েছে। এটা হচ্ছে আপনার ফ্ল্যাট 1, তার ঠিক পাশে এটা হচ্ছে ফ্ল্যাট 2, আর এটা হচ্ছে আপনার ফ্ল্যাট 3। এখানে ফ্লোরিং যেটা ইউজ করা হবে আপনার ভেট্রিফাইড টাইলস ইউজ করা হবে। ইলেকট্রিকের ওয়্যারিং সব হেভেলসের হবে, আর অ্যাঙ্কারের সুইচেস এখানে ইউজ করা হবে। সো আগে আপনাদেরকে লেআউটটা দেখিয়ে দিই, তারপর ডিটেলসে আপনাদেরকে ফ্ল্যাটের 2 দিয়ে দেবো। সো ঢুকেই স্ট্রেট এটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং রুম, এটা হচ্ছে আপনার সেপারেট কিচেন, এটা হচ্ছে আপনার কমন বাথরুম, এটা হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম, আর এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম, যার সাথে আপনারা অ্যাটাচ বাথরুম আর ব্যালকনি পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার লেআউটটা। এবার ডিটেলসে আপনাদেরকে ফ্ল্যাটের 2 দিয়ে দিচ্ছি। সো নর্থ ফেসিংয়ে ঢুকলাম, ঢুকেই এটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং রুম। এটার সাইজ হচ্ছে আপনার 18x10। এই সাইডে আপনারা একটা সোফা সেট রাখতে পারবেন এল শেপের। আর এই সাইডটাতে যেহেতু কিচেনটা এই পাশে রয়েছে, এই সাইডে আপনারা 4 জনের ডাইনিং টেবিল আরামসে রাখতে পারবেন। সো লিভিং কাম ডাইনিং রুমে একটা বড় উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। ফেসিং দেখে নিন, ইস্ট ফেসিংয়ে এই বক্স উইন্ডোটা আপনারা পেয়ে যাবেন। উপরে এমসিবিটা রয়েছে, টিভির পয়েন্ট আপনারা এই সাইডে পেয়ে যাচ্ছেন, আর ফ্রিজের পয়েন্ট আপনারা এই সাইডে পাচ্ছেন। এবার আপনাকে কিচেনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সেপারেট কিচেন। ফেসিং দেখে নিন, ওয়েস্ট ফেসিংয়ে এই কিচেনটা রয়েছে। এই কিচেনের সাইজ হচ্ছে আপনার 7x6। ঢুকে স্ট্রেট এখানে একটা সিঙ্ক, বড় সিঙ্ক বসানো হবে। ওপরে আপনার আরও পয়েন্টটা রয়েছে, ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে। ওপরে চিমনির পয়েন্টটা আপনারা পেয়ে যাবেন, আর মাইক্রোওয়েভ মিক্সার গ্রাইন্ডারের পয়েন্টটা আপনারা এই সাইডে পাচ্ছেন। পুট্টির কাজ দেখতে পাচ্ছেন একদম কমপ্লিট। এবার আপনাকে কমন বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কমন বাথরুম। এটা সাইজ হচ্ছে আপনার 8x4.5। এখানে ফ্লোরিং যেটা ইউজ করা হবে অ্যান্টিস্কিড টাইলস ইউজ করা হবে। ঢুকেই স্ট্রেট আপনার কোমোটের পয়েন্টটা পেয়ে যাবেন। ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে। উপরে এক্সস্টের পয়েন্টটা পেয়ে যাবেন। এই সাইডে গিজারের পয়েন্টটা থাকবে, আর আপনার রাইট সাইডে আপনার শাওয়ারের পয়েন্টটা থাকবে। সো এটা হচ্ছে আপনার কমন বাথরুম। এবার আপনাদেরকে এক এক করে বেডরুমসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট বেডরুম, আর এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। আগে আপনাদেরকে ফার্স্ট বেডরুমটা দেখাই। এটার সাইজ হচ্ছে আপনার 12x10। এখানে আপনারা ক্রস ভেন্টিলেশন পেয়ে যাবেন। ফেসিং দেখে নিন, নর্থ আর ইস্ট ওপেন রয়েছে। এটা হচ্ছে আপনার নর্থ ফেসিং, আর এটা হচ্ছে আপনার ইস্ট ফেসিং। দুটো বক্স উইন্ডো আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। এখানে আপনারা ক্রস ভেন্টিলেশন পাচ্ছেন। নর্থ আর ওয়েস্ট ওপেন রয়েছে। এটা হচ্ছে নর্থ ফেসিং, আর এটা হচ্ছে আপনার ওয়েস্ট ফেসিং। আর এই মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে আপনার 12x10। এখানে আপনারা এসির পয়েন্টটা পেয়ে যাবেন। আর এখানে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাটাচ বাথরুম আর ব্যালকনি। আগে আপনাদেরকে অ্যাটাচ বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। এটার সাইজ হচ্ছে আপনার 5x3। এখানে ফ্লোরিং যেটা ইউজ করা হবে অ্যান্টিস্কিড টাইলস ইউজ করা হবে।
ঢুকেই স্ট্রেট এটা হচ্ছে আপনার কোমোটের পয়েন্ট, এটা হচ্ছে আপনার শাওয়ারের পয়েন্ট, ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে, আর উপরে এক্সস্ট ফ্যানের পয়েন্টটা পেয়ে যাবেন। এবার আপনাকে অ্যাটাচ ব্যালকনি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার অ্যাটাচ ব্যালকনি, এটা সাইজ হচ্ছে আপনার 7x3.5। এখানে আপনারা ওয়াশিং মেশিনের পয়েন্টটা পেয়ে যাবেন। তো সন্ধ্যেবেলা আপনারা এখানে বসে চা কফি এনজয় করতে পারবেন। সো দ্যাটস ইট, আপনাদেরকে আরেকটা 2 BHK ভেরিয়েন্ট দেখিয়ে দিলাম। তো সৌরভদা 2 BHK ফ্ল্যাটের 2 দিয়ে দিলাম। এবার হচ্ছে প্রাইস, কত প্রাইস রাখা হয়েছে? এখানে তোমার দুটো ভেরিয়েন্টের ফ্ল্যাট আছে, একটা 735, একটা 860। 735টা 23 লাখ রাখা হয়েছে নেগোশিয়েবল। আচ্ছা। আর 860টা তোমার রাখা হয়েছে 27 লাখ নেগোশিয়েবল। আর এখানে পার্কিং অ্যাভেলেবেল আছে? না, এখানে 2 হুইলার পার্কিং আছে, 4 হুইলার পার্কিং নেই। বাট কেউ যদি রাখতে চায় তাহলে ব্যবস্থা করে দেবে তো রেন্টে? আমরা এখানে ব্যবস্থা করে দেবো। এখানে বিভিন্ন ক্লাব আছে, ক্লাবের রেন্ট হয়, রেন্ট করে দেওয়া যাবে বা কিনে দেওয়া যাবে। আর আপনার এখানে ব্রোকারেজ কত আছে? এখানে 1% ব্রোকারেজ আছে। ওকে, থ্যাংক ইউ সো মাচ। থ্যাংক ইউ। এবার আপনাকে ট্যারেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ছাদ, এখানে আপনার রুফ ট্রিটমেন্ট আর হিট ট্রিটমেন্টের কাজ করা হবে, আর ওপরে আপনারা কংক্রিটের 5000 লিটারের জলের ট্যাঙ্ক আপনারা পেয়ে যাবেন। অলরাইট, সো আপনাদেরকে ফ্ল্যাটে 2 দিয়ে দিলাম, ছাদের কন্ডিশন দেখিয়ে দিয়েছি। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো থ্যাংক ইউ গাইস ফর ওয়াচিং দিস ভিডিও। বাই বাই।